আজকে আমরা নতুন একটা পিসি রেডি করব। তো আমরা এখন মাদারবোর্ড আনবক্সিং করতেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং পিসি কিভাবে একটা নতুন পিসি বিল্ড করে সেটা দেখতে পাবেন। এখানে স্টেপ বাই স্টেপ আমরা অ্যাসেম্বল করব। এটা AMD Ryzen সিরিজের 5 প্রসেসর, এটা দিয়ে আমরা পিসিটা বিল্ড করব। আপনারা এটা ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে মাদারবোর্ডটি বক্স থেকে খুলে নিয়েছি, এরপর প্রসেসরটা আনবক্সিং করলাম, করে প্রসেসরটা মাদারবোর্ডে বসিয়ে দেব। এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে আমরা প্রসেসরটা বসালাম। প্রসেসরটা বসানো হয়ে গেছে, এরপরে আমরা কুলারটা বসাবো। এটা কুলার মাস্টারের একটা হাইপার 212 মিলিমিটারের ফ্যান দিয়ে কুলারটা খুবই সুন্দর এবং কুলিং সিস্টেমটা খুবই ভালো। কুলারের ভিতরে কিছু অ্যাক্সেসরিজ আছে, সেগুলো আপনাদের দেখলাম। এবার কুলারের ফ্যানটি বের করলাম, এটা RGB ফ্যান আছে। কুলারটি ওপেন হয়ে গেছে। এবার আমরা কুলারের ফ্যান মাদারবোর্ডের যেটা ইনটেকভাবে ছিল ওইটা খুলে আমরা কুলারের সাথে যেটা ম্যাচ করে লক, সেটা আমরা এখন মাদারবোর্ডের সাথে লাগাবো। আপনারা দেখতে থাকুন। পিসিটি আমরা খুব সুন্দরভাবে বিল্ড করব। আপনারা ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও পারবেন এটা। আমরা কুলারের লকগুলো লাগিয়ে নিচ্ছি। কুলারের লক লাগানো হয়ে গেলে এখান থেকে আমরা পলিটা রিমুভ করে নিচ্ছি যাতে পেস্টিংটা ভালো হয়। প্রসেসরে পেস্ট দিয়ে দেবো, অরিজিনাল কুলার মাস্টারের পেস্ট। কী পরিমাণ দেওয়া লাগে আপনারা দেখুন। প্রসেসরের উপরে এইভাবে আমরা করস চিহ্নভাবে দিয়ে থাকি যাতে পেস্টটা চারিদিকে ছড়ায় আনা যায়। আবার আপনারাও অতিরিক্ত পেস্ট দিবেন না যাতে মাদারবোর্ডে আপনার ভিতরে চলে যায়, পিনের ভিতরে চলে যায়। এরপরে আমরা কুলারটি ফিটিং করে ফেলছি। এভাবে আমরা নতুন পিসি বিল্ড করে থাকি, আপনারা দেখলে এটা বুঝতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ অ্যাসেম্বল করে থাকি খুব সুন্দরভাবে। ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও বাসায় এটা করতে পারবেন। এরপরে কুলার মাস্টারের এটাই আমরা ফ্যানটা লাগিয়ে দিলাম। লাগানো হয়ে গেলে এরপরে আমরা CPU ফ্যানের লাইনটা দিয়ে দেবো। CPU ফ্যানের লাইনটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা র্যাম লাগাবো। র্যাম হচ্ছে যে 32 GB করে দুইটা র্যাম, 64 GB র্যাম। তো র্যাম আমরা লাগিয়েছি একটা, এটা 6000 বাজার র্যাম DDR5। এটা হচ্ছে প্রাইমারি স্লটে হচ্ছে Gen 4 এবং সেকেন্ডারি স্লটে হচ্ছে Gen 3। Gen 4-এর হেডসিং দেওয়া নেই, এটা আসুস থেকে এভাবেই হয়ে আসছে। এরপরে আমরা CA750 NZXT-এর পাওয়ার সাপ্লাই, বন্স পাওয়ার সাপ্লাইটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে জিগমাটিকের একটা কেসিংটা খুবই সুন্দর এবং ছোটোর ভিতরে খুবই স্মলের ভিতরে খুবই সুন্দর একটা কেসিং। আপনারা পিসি বিল্ড সম্পূর্ণ হলে দেখতে পারবেন লুকিংটা আসলে কত সুন্দর। আউটলুকটা দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে এমন। তারপরে আমরা পাওয়ার সাপ্লাইটা বের করে নিলাম, নিয়ে এখানে কেসিংয়ের ভিতরে বসিয়ে দেবো। যত CPU পাওয়ার এবং মাদারবোর্ডের পাওয়ারগুলো দেওয়া লাগবে, এর জন্য আমরা আগে কেবলগুলো টেনে নেব, তাহলে পরে সুবিধা হবে। কারণ পিসিটা একটু স্মল আকারের, তো এই জন্য কেবলিংটা খুবই সাবধানতার সাথে করতে হয় যাতে সুন্দর লাগে এবং পিসিটা খুব সুন্দরভাবে
দেখতে সুন্দর লাগে। এরপরে আমরা পিসি পাওয়ার এবং এইচডি এলইডি এবং রিসেট বাটন পাওয়ার এগুলো লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা গ্রাফিক্স কার্ডটা আনবক্স করে নিলাম। 3060 RTX 12GB গ্রাফিক্স কার্ড। এটা আসুসের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল, আপনারা জানেন, এবং ইউজ যারা করেন তারা রিভিউ দেয়, এবং আপনারা যারা আসুসের প্রোডাক্ট কিনছেন আশা করি সবারই ফিডব্যাক ভালো হবে। আপনারা আমাদের ভিডিওটি দেখে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আপনাদের এই ফলো এবং ভিডিও দেখার মাধ্যমে উৎসাহ পাই। মানে আপনাদের জন্যই আমরা ভিডিওটি করে থাকি, যাতে আমাদের দর্শক এবং ফ্যান ফলোয়ার যারা আছেন, ইউজার সবারই উপকারে আসে ভিডিওগুলো। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওটি করতে উৎসাহ পাই।